তারি ভাষানা বন্ধু বন্ধু তাই বুঝি চলো বুঝি না জীবনটাকে কি করে বুঝা হৃদয়েতে কানে কানে তারি ভাষানা বন্ধু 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 বুঝি না জীবনটাকে কি করে বুঝা তারি ভাষানা মনটাকে কি করে বুঝা হৃদয়েতে কানে কানে তারি ভাষানা কাজ করতে করতে হাত গেলে ক্ষয় হয়ে গেছে, বড় বড় কড়াই মেজে মেজে কথা না পারি হাত মাজো। বেশ রানীমা, রানীমা জল ভরে দেবো না? বেশ এই যে দাও, আমি ভোর ভোর স্নান করো। বেশ রানীমা, আমি সাবান এনেছি, সাবান মাখবেন? কই দেখি। বেশি বড় নয়, ছোট সাবান। ও মা, এটা কোন সাবান দর্শক? এটা অক্ষয় কুমার হাম হাম সাবান। দাও
মাত্র 10 টাকা। আমি মাখবো না, তুমি খেয়ে নাও। বেশ রানীমা, আমি মাখছি। অনেকদিন পর এসছি না গো, স্নান করে নিয়ে ভালো করে। ছাড়ো, তুই আসতে করো। আমি একটু মুখে ঘুষে নিই। রানীমা, রক্ত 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 এসব ফেলে দাও। ফেলে দেবো? বেশ রানীমা। স্নান করো তো। হ্যাঁ, আমার স্নান করা হয়ে গেছে রানীমা, এবার স্নান করে নেব। এই যে রানীমা, তো জল ভরে নি। বেশ। জল ভরো কোন জলে না দে উঠে, হাসি মুখে কব কথা, সঙ্গে নাই মুখে। মাসি একটু চা দিয়ে জল ভরো কোন জলে না দে উঠে, হাসি মুখে কব কথা, সঙ্গে নাই মুখে। হাসি মুখে কব কথা, সঙ্গে নাই মুখে। জল ভরে দিলাম আমরা এই না সরোবরে, কি কারণে গো না গো রাখিছো আমারে, কি কারণে। কোথায় তোমার বাড়ি ও গো, কোথায় তোমার ঘর, কি নাম গো মাতা পিতার, কি নাম তোমার, কি কি করছে ভদ্র ঘরের মহিলাগুলো, ভদ্র ঘরে মহিলা মহিলা মহিলা। তোরা কি বলেছিস জানো? ওই যে চম্পক নগরী ঘর, আমার পিতা সদা ঘর, নিজের নামটি হয়তো আমার দুর্লভ লক্ষিন্দর, নিজের নামটি হয়তো আমার দুর্লভ লক্ষিন্দর। তুই বলেছিলাম না? হ্যাঁ, যাওয়ার পথে ভাগ্নেকে দেখে যাব। ভাগ্নে ঠাকুর আর যা বলো না মা। কেন? দেখো দাসী, এই যে আমার ভাগ্নে ঠাকুর। এটাই ভাগ্নে ঠাকুর? কথা বলবি? হ্যাঁ রানী মা, কি বলিস? বেশ। বাবা লক্ষিন্দর, কি হলো? বেটি আরে কি বলছো তুমি, বলো না। তোমাকে এতটুকু দেখেছিলাম না। পাঁতি দেখাতে হবে? তোমার হাত নেই? হাত কাজ করতে করতে বন্ধু, তার মানে এতটুকু দেখেছিল। হ্যাঁ, তখন আমরা প্যান্ট জামা পরতে শিখিনি। আচ্ছা। আর এখন বড় হয়েছে, প্যান্ট জামা পরে নিয়েছি। হ্যাঁ, বলে আমাদেরকে চিনতে পারে না, তাড়াতাড়ি প্যান্ট জামা খুলো। আচ্ছা কি বলছো? এতটুকু ছিলাম আমি, ঠিক আছে বুঝলাম। হ্যাঁ, এত বড় হয়ে গেলি। এত বড় মানে বলে অনেক বড় হয়েছে, অনেক বড়। কথা পরিষ্কার হয়ে বলো। হ্যাঁ, মানে অনেক বড় হয়েছে। তো মানুষ ধীরে ধীরে ছোট হয় না বড় হয়? বলো দেখি, মানুষ তো ধীরে ধীরে বড় হয়। তো আমাকে ছোট দেখেছো, আমি অনেক বড় হয়েছি। হ্যাঁ, এই তো ঠিকই আছে। চোখে কত তেল দিলাম, মাথায় কত কাজল দিলাম। চুপ করো বন্ধু, ওর মা বাবা পড়ে। আই হুজুর, তুমি তোর মা বাবা তো পড়েছে কেন? আমরা মাথায় কাজল। ও মা, এই পাগল হয়ে গেছিস? আমার ভালো মাথা ভাষা সূত্র। আচ্ছা বলো তো মা, তুমি যে এলে মাকে বলেছো তুমি? বলি, আমি যে এসে দিকে সরাবরে মাকে তো নিশ্চয়ই বলে আসবো। বেশ, আর দেরি করো না, এই মুহূর্তে আমাদের সঙ্গে ঘরে ফিরে চলো। কেন? কেন ঘরে ফিরে যাবো? কি করবে এখানে? শোনো,
আমরা দুই বন্ধু, হ্যাঁ আমরা চলে এসেছি। আমার মাদের আমার কোনো চিন্তা করবে না, কারণ আমার বন্ধু হচ্ছে বাপের একটাই পাঠা। এই বেটা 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 মুতে মুতে ফসকে আছে কেমন করে মুখে মুখে ভাষা চলো ফিরে চলো। কেন কোথায় ফিরে যাবো আমি? তোমাদের প্রাসাদে। কেন বাসাতে যাবো? আমার চিনতে পারছো না? কে তুমি? আমি তো মামিমা। চুপ করো, হ্যালো খাই। চুপ করে সুন্দরী। আমি তো মামি। এই চোখ বন্ধ করে মামি বলে কেউ নেই। আর যদি মামি থাকতে মনে করতো যেই চোখ বন্ধ করে মামিমা বলে আমার কেউ রয়েছে। আজ তুমি আমার একমাত্র সুন্দরী, তাই ছুটে এসেছি কি সরবরে মনের আশা পূর্ণ করবো বলে। এই কথা বলতে লজ্জা করে লোকাই। এসো সুন্দরী, তুমি আমার মনের আশা পূর্ণ করো। তোমার আশা নিয়ে ছুটে এসেছি কি সরবরে মনের আশা পূর্ণ করবো বলে। এসো। কি বলছো সুন্দরী? আমাদের পছন্দ দাও লোকাই। পথ ছেড়ে দেবো সুন্দরী? আজ তুমি আমার একমাত্র সুন্দরী, তাই কি বলছি জানো? বারবার সুন্দরী সুন্দরী বলো না লোকাই। কেন সুন্দরী? তুমি তো আমার একমাত্র সুন্দরী, ছুটে এসে তোমার আশা নিয়ে এদিকে সরবরে মনের আশা পূর্ণ করবো বলে। ওই আমার কাছে এসে ওই আমার পাশে বসে ওই যে ডাঙ্গোয়া ওই যে কাছে এসে পাশে বসে ডাঙ্গোয়ালি গো, আমার কাছে এসে পাশে বসে ডাঙ্গোয়ালি গো। আর ডাঙ্গোয়ালি গো, ডাঙ্গোয়ালি গো, আর ডাঙ্গোয়ালি গো, ডাঙ্গোয়ালি গো। ওই যে কাছে এসে পাশে বসে ডাঙ্গোয়ালি গো, আমার কাছে এসে পাশে বসে ডাঙ্গোয়ালি গো। এসো, এসো। এসো সুন্দরী। দূরে সরো দুষ্ট ছেলে, কাছে এসো না। তুমি দূরে সরো দুষ্ট ছেলে, কাছে এসো না। এসো, এসো। আর কাছে এসো না, আমার কাছে এসো না। কাছে এসো না, কাছে এসো না, আমার কাছে এসো না। দূরে সরো দুষ্ট ছেলে, কাছে এসো না। সুন্দরী। দূরে সরো দুষ্ট ছেলে। দোহাই লাগে বাবা, তুই আমি পথ ছেড়ে দিবি। সুন্দরী, যেই আসলে ছুটে ছুটে সরবরে মনের আশা পূর্ণ করো আমার, তোমার পথ আমি ছেড়ে দেবো। লোকাই, এই কথা বলো মহা পাপ লোকাই রে। কেন? ও পথ ছেড়ে দে রে, নদীর বালা। ও বেলা গগনে উঠিল রে। এসো।
ছয় মনস্কামনা পূর্ণ না করো তোমায় আমি জোর করে হরণ করবো না লক্ষ্মী রে। তাই ছয় মনস্কামনা পূর্ণ করো না না লক্ষ্মী না। সুন্দরী ও যে মা আমি মা হইলি লক্ষাই মায়ের সমান। চুপ করো তোরা বুঝি আপনার পর বন্ধু কিছু চিনিস না যে লক্ষ্মী? হবে আমার মামিমা সে তো আমার মায়েরই সমান কিন্তু তুমি তো আমার মামি মানো আচ্ছা বন্ধু কি বলছো বলছো লক্ষাই? বন্ধু একটা কথা বলবো? বলো আচ্ছা তোমরা সত্যি আমাদের মামিমা? মামি কথা মিথ্যা হয়? এবার প্যাটার প্যাটার শোনো, তোমরা যদি আমাদের সত্যি মামিমা হতেও পারে, আচ্ছা বলো তো রাধা আর কৃষ্ণ কে ছিল? মামি ভাগি ভাগি মামা ভাগিনে ছিল। ওরা যদি স্বয়ং কৃষ্ণ ভগবান হয়ে যদি বিশ্ব মাজারে মামা ভাগিনে যদি প্রেম করতে পারে, আমরা কেন পারবো না? সত্যি বলো সুন্দরী তুমি আমার মনস্কামনা পূর্ণ করবে কিনা বলো অসম্ভব। আজ তুমি যদি ছয় মনস্কামনা পূর্ণ না করো বন্ধু সজাগ বলে ঘি না আসলে সত্যি বন্ধু, আঙুলটা একটু বেঁকা করতে হয় আমার কিন্তু মন চঞ্চল। লক্ষ্মী তো হয়ে লাগে। সুন্দরী আমার এত সাহস করিস নি বাবা। মনস্কামনা পূর্ণ করবে না হয় না। বলি চোর করে করবো হরণ নেব জাতি কো বলি ছিড়িব মাথার কেশ দিগেশ্বর বনে বলি ছিড়িল মাথার কেশ দিগেশ্বর বনে বলি ছিড়িব মাথার হাড় দিগেশ্বর বনে শরীর ভালো লাগছে না আমার। বলো সুন্দরী তাড়াতাড়ি। আমি তোমাকে এখনো বুঝিয়ে বলছি তুমি ছয় আমার মনস্কামনা পূর্ণ করো কখনো নয়। বললে এখনো বলছো হ্যাঁ লক্ষ্মী। তোমার মনের মধ্যে এত আত্ম অহংকার তুমি এখনো বলছো এত কিছু হয়ে যাওয়ার পরেও তোমার মনের সম্পূর্ণ করবে না তোমার জেনে রেখো সুন্দরী আজ যদি তুমি ছয় মনস্কামনা পূর্ণ করো এর পরিণাম কি হতে পারে কি হবে? বলি ভাঙিব তেরো কঙ্কন দিগেশ্বর বনে। বলি ভাঙিলাম তেরো কঙ্কন দিগেশ্বর বনে। বলি কারিব তেরো কলন দিগেশ্বর বনে। বলি কারিলাম তেরো কলন দিগেশ্বর বনে। ভয় লাগে বাবা। ওই কলসখানে আমায় দিয়ে দি। এই কলস তোমায় দিয়ে দেবো হ্যাঁ লক্ষ্মী। নিশ্চয়ই দেবো এই কলস নিয়ে আমরা কি করবো বলো এই কলস দিয়ে তো আমাদের কোনো কাজ দেবে না দিয়ে দি তবে এই লক্ষ্মী। কলস আমি তোমায় দিব সত্যি তার আগে তুমি আমার মনস্কামনা পূর্ণ করো অসম্ভব লক্ষ্মী। কেন সুন্দরী? বারবার একটা মুখে বলো না লক্ষ্মী, বলো না। বন্ধু আজ তুমি বলছো মনস্কামনা পূর্ণ করবে না না। তবে কি করবো জানো বলি ভাঙিব কেরো কলস দিগেশ্বর বনে। বলি ভাঙিলাম কেরো কলস দিগেশ্বর বনে। বলি ছিড়িব সারি রঞ্চ দিগেশ্বর বনে। বলি ছিড়িব সারি রঞ্চ দিগেশ্বর বনে। আমরা সব কিছু তাদের ক্ষতি করেছি বন্ধু এবার যেই আশানে ছেড়েছিল মনের আশা পূর্ণ করো বলে তাই যেই করে হোক আমরা মনের আশা পূর্ণ করো বন্ধু চলো চলো বন্ধু চলো বন্ধু তারা তো এখানে ছিল কথায় লুকিয়ে গেল। কিন্তু কোথায় গেল বন্ধু কিন্তু বন্ধু ছাড়বো না। তারা বেশি দূরে যেতে পারেনি বন্ধু এই জঙ্গলের মধ্যে রয়েছে তুমি এদিক দিয়ে যাও আর আমি এই দিক দিয়ে যাচ্ছি ঠিক আছে বন্ধু ধরে আমি মনের আশা পূর্ণ করবো সুন্দর মনের আশা পূর্ণ করো সুন্দরী এসো এসো এসো
আশা পূর্ণ করো। এসো সুন্দরী, আমার মনের আশা পূর্ণ করো। এসো।